ভাগ্য যদি মরণ লেগে থাকে মানে রিস্কা ভরা নিয়ে যাও মরে। মনে হয় গেলে সকালবেলা খালি হাগিয়ে তোর মুখ তো ঘুপারি আসে গেলি না। যাই হোক, চিন্তা ভাবনা করছিল তোমরা কোনো রোস্ট করবো না, তা দেখেছি না তুই তো শুধু আমার ভাগ্য ছিল কষ্ট, এই শালা মে তোর শালা। তাই তোমার অভিনয়টা ছিল বড় শ্রেষ্ঠ। মনে কর বাটুল মানবো একটা জায়গা মতো খালি নাক বুকালি, বাটুল মানবো জায়গা মতো খালি কাবি মতো না খালি